প্রায় দীর্ঘ 12-14 বছর মতো সিঙ্গাপুরে ছিলাম। আচ্ছা আচ্ছা। এখন মনে করেন যে দেশে আসার পরে গরুর খামার করলাম আর কি। তো এখন আবার প্ল্যান হয়েছে যে চলে যাবো এখানে। তো এই সবগুলি গরু তো আর আমার অনুপস্থিতিতে মেনটেন করা কেউ সম্ভব না, হয়তো 2-3টা রাইখা বাকি সবগুলি বিক্রি করে দেবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জিয়াল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার দাউদকান্দি থানার দক্ষিণনগর গ্রামে। এখানে একজন আপনার সিঙ্গাপুর প্রবাসী, যিনি দীর্ঘ 12 বছর সিঙ্গাপুর ছিলেন। তো ওইখান থেকে দেশে আসার পর ডক্টর জয়ীশ স্যারের এখানে ট্রেনিং করে উনি একটি খুব সুন্দর খামার দিয়েছিলেন, কিন্তু উনি আবার সিঙ্গাপুর চলে যাবেন। তো সেই জন্য উনি আসলে খামারটা রাখতে পারছেন না, যেহেতু ওনার বাড়িতে কোনো লোক নেই। মোটামুটি সবাই সিঙ্গাপুর থাকেন, তো ওনারও আবার হয়ে গেছে, সেই জন্য উনি চলে যাবেন। তো আজকে ওনার এখানে খুব সুন্দর সুন্দর কিছু বকনা এবং গাভী রয়েছে, সেগুলো দেখাবো। পাশাপাশি জানানোর চেষ্টা করবো এই যে প্রবাস থেকে আপনারা এসে খামার করেন, আপনারা আসলে কিভাবে খামারটা করা উচিত, ওনার কাছ থেকে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? ভালো আছি, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার পরিচয়টা একটু দেন। আমার পরিচয়, আমি সঞ্জয়, প্রায় দীর্ঘ 12-14 বছর মতো সিঙ্গাপুরে ছিলাম। আচ্ছা আচ্ছা। এখন মনে করেন যে দেশে আসার পরে গরুর খামার করলাম আর কি। তো এখন আবার প্ল্যান হয়েছে যে চলে যাবো এখানে। তো এই সবগুলি গরু তো আর আমার অনুপস্থিতিতে মেনটেন করা কেউ সম্ভব না, হয়তো 2-3টা রাইখা বাকি সবগুলি বিক্রি করে দেবো। আচ্ছা, তো আবার চলে যাবেন কেন? এত সুন্দর খামার করলেন। সে ঠিক আছে, কিন্তু এখন কি বলেন তো, বকনা দিয়ে শুরু করছি তো। এখন বকনা মনে করেন যে এই গাভী হইতে হইতে কিছুটা সময় নিব, আর তাছাড়া ফেসিলিটিস একটু ভালো পাইছি ওইখানে। আচ্ছা আচ্ছা, আবার চলে যাবেন? হ্যাঁ, আবার চলে যাবো হয়তো। এই যে খামারটা দিচ্ছেন, আপনি কি এটা ওই সিঙ্গাপুর থাকতে পরিকল্পনা করছেন নাকি? হ্যাঁ, সিঙ্গাপুর থাকতে পরিকল্পনা করছি, তবে দেশে আইসা বিভিন্ন খামার দেখছি, তারপরে আমি আবার ট্রেনিং করছি। আচ্ছা, ট্রেনিং করছেন কোথায়? ট্রেনিং করছি গাজীপুর রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজ, ওই যে ডক্টর জহির ইসলাম স্যার আছে। আচ্ছা আচ্ছা, ওনার ট্রেনিং সেন্টারে ট্রেনিং জহির করছি। স্যার জহির স্যার এখানে ট্রেনিং করছি। আচ্ছা, এই যে ট্রেনিং করে শুরু করছেন, কি অবস্থা, কেমন আছে? মোটামুটি ভালো আছে ভাই, যদি ধৈর্য থাকে তাহলে সাফল্য আছে। মানে এই সেক্টরটা হচ্ছে ধৈর্যের সেক্টর। আচ্ছা, ধৈর্য ধারণ করতে পারলে আশা করা যায় যে একটা সাফল্য আছে। আচ্ছা, তা আপনি বেশিরভাগই কোথায় থেকে ক্রয় করছিলেন কি আসলে? আমার বেশিরভাগ মনে করেন ওই পাশের যে 3টা দেখলেন, ওই 3টা ওইগুলি হচ্ছে সিরাজগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, মানে ওই অঞ্চল থেকে বেশি আছে না, ওই সিরাজগঞ্জ থেকেই তালগাছি হাট আছে না, ওর হাটের পাশেই, ওইখান থেকে খামার থেকে এই 3টা সংগ্রহ করা, আর ওই 3টা হচ্ছে কিনা, এইটা সহ, আর ওই বাকি 4টা হচ্ছে বাজারে কিনা। এই যে আপনি প্রবাস থেকে এসে ক্রয় করছেন বা খামার দিচ্ছেন, আপনার কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা? না না না, এই পর্যন্ত কোনো রোগ বালাই বা কোনো কিছুতে আমি সমস্যা ফেস করি না। আচ্ছা, ক্রয় করতে গিয়ে কোনো প্রতারণার শিকার হন না? না না, আমি তো বকনা কিনছি, আমি তো আর গাভী কিনি নাই। আচ্ছা আচ্ছা, খুবই ভালো উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু আসলে এখন আর রাখতে পারছেন না? না, রাখতে পারছি না বলতে তা না, আমি মনে করেন যে রাখবো। এই যে ওইখানে মনে করেন যে 3টা আমি খামার থেকে কিনছি, ওইখানে 3টা, বা এই যে আমার বাছুর, এই যে এগুলি কিন্তু আমার খামারে উৎপাদিত বাছুর। আচ্ছা, এটা কিন্তু এই যে ব্রাকের 184-র বাচ্চা, এই 3টাই কিন্তু ব্রাকের 184-র বাচ্চা। আচ্ছা, আপনার ইয়ে হচ্ছে যে কয়েকটা রেখে বাকিগুলো ছেড়ে দিবেন? হ্যাঁ, যেহেতু আমি থাকবো না, এই জন্য মনে করেন যে এমনি ড্রাইভার বা দেখাশোনার লোক নেই, আমরা সবাই প্রবাসী, আমরা 4 ভাই প্রবাসী। প্রবাসী। হ্যাঁ, আমি দেশে এসে খামারটা করছিলাম আর কি, তখন ভাবলাম যে আরেকটা ঘুরান দিয়ে আসি, আর কিছু গরু রাখবো যাতে আমার খামার রানিং থাকে, ভবিষ্যতে এসে আবার যাতে খামারটা ধরতে পারি। আচ্ছা, চলেন ভাই, তো আপনার গরুগুলো একটু দেখি এবং দরদাম সহ জানাই। আচ্ছা, ঠিক আছে। তো সঞ্জয় ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হচ্ছে ভাই হলস্টিন ফ্রিজিয়ান। আচ্ছা, গাভীটা কি হলস্টিন ফ্রিজিয়ান? হ্যাঁ, গাভীটা হলস্টিন ফ্রিজিয়ান এন্ড শাহিওয়াল ক্রস। শাহিওয়াল হালকা ক্রস। হ্যাঁ, আর বাচ্চাটা হচ্ছে ব্রাকের 183-র বাচ্চা। 183? এটা কি আপনি নিজে বীজ দিবেন? হ্যাঁ, আমার যে ব্রাকের যে কর্মী, ওনার দিয়ে আমি বীজ দেই, আর আমি সময়ে একটা বীজই ব্যবহার করি। যেমন ওইখানে দেখলেন যে আমার 3টা বকনা বাচ্চা, ওই 3টা 184, আর এই যে পরে শুরু করছি 183-র বাচ্চা। বাচ্চাটা তো মাশাআল্লাহ বকনা বাচ্চা। আবার বকনা বাচ্চা। দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটি বকনা বাচ্চা। কতদিন হয়েছে এটার? এটার বয়স 2 মাস। 2 মাস। তো এটার মা থেকে কত লিটার দুধ পাচ্ছে? এটা মাঠ থেকে মনে করেন যে দুধ পাচ্ছিলাম সর্বপ্রথম ফার্স্ট ল্যাকটেশন, এটা দ্বিতীয় ব্যান, ঠিক আছে। ছোট্ট একটা গাভী, এটা ফার্স্ট ল্যাকটেশনে আমি 8 লিটার পাইছি, দুপুরে পাইছি প্রায় 4 লিটারের মতন। 12 লিটার? হ্যাঁ, 12-13 লিটারের মতন এটার দুধ। কিন্তু এখন হচ্ছে কি সমস্যা হচ্ছে কি, যে ঘাস ছিল না, তো শুধু খড় ছিল। এখন মনে করেন যে এটার দুধ নামবে আসা পড়ছে, এখন মোটামুটি প্রায় সকালে 6 লিটার আর দুপুরে 3 লিটারের মতো পাই। তার কারণ হচ্ছে শুধু
খড়ের উপর দিয়ে কিন্তু ভাই গাভী পালা সম্ভব না। আমরা দেখতে পাচ্ছি সামনে একদম খড় দিয়ে রাখছেন। মানে গাভী তো আপনাকে ভালো খাবার না দিলে কিন্তু ভালো দুধ দিবে না। না না, এটা ঠিক আছে। কাঁচা ঘাস দিতে হবে, দানাদার খাবার দিতে হবে, শুধু খড়ে তো আসলে দুধ পাওয়াটা না। এই জন্যই ভাই ওই যে জমিতে মনে করেন ঘাস ছিল না, আবার বৃষ্টির কারণে একটু পিছিয়ে গেছে, যার কারণে মনে করেন যে এই ঘাস শুরু হচ্ছে মাত্র। আর আমার তো মনে করেন যে আর গেলোবার করোনার কারণে আমি কিন্তু বস্তাবন্দি সাইলেজ করি, বুঝছেন, বস্তায় যেটা প্যাকেটে হয়, গেলোবার এটা করতে পারি নাই, যার কারণে আমার ঘাসের সংকট ছিল। আর এই সংকটের কারণে মনে করেন যে গাভীর দুধ এটা নেমে গেছে। আচ্ছা, তো এখন এটার দাম চাবেন কত টাকা? এটার দাম যদি কেউ নেয় তাহলে মনে করেন যে 1,80,000। 1,80,000? 1,80,000, কারণ এটা দুধ অলরেডি উঠতেছে। কারণ এই যে এখন মনে করেন যে সর্বপ্রথম আজকে প্রায় 1 সপ্তাহ যাবত ঘাস দিতেছি, এখন মোটামুটি প্রায় 6 লিটার আসছে। গাভীটা কয় দাঁতের? গাভীটা 2 দাঁতের। এখন 2 দাঁত? দ্বিতীয় বিয়ানের এসে 2 দাঁত? 2 দাঁত, কারণ প্রথম যে বাচ্চা দিছে ওই বাচ্চা তখন দাঁতেও নি। আচ্ছা আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিছে আদাতে? হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দিতে আদাতে। দাঁতটা তো আসলে দেখানো যাচ্ছে না গাভী করে। আচ্ছা, যে আসে সে দেখে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই জার্সি বলে আর কি, জার্সির ভিতরে মনে হয় শাহিওয়াল ক্রস আছে। আচ্ছা, এটা কয় দাঁতের? এটাও প্রায় 2 দাঁত। এটা প্রথম বাচ্চা দিছিল, কিন্তু ওই যে আপনারা বললাম শুধু খড়ের কারণে মনে করেন যে এই গাভীগুলো ঠিকমতো হিটে আসতেছে না। আজকে দেখেন বাচ্চা দিচ্ছে, এটা 10 মাস হয়ে গেছে কিন্তু হিটে আসে নাই। আচ্ছা, এখন ঘাস দিতেছি আজকে প্রায় 15 দিন, এখন মোটামুটি প্রথম হিট করছে, আমি দ্বিতীয় হিটে এটার বীজ দিব। আচ্ছা, আগামী দিন। এটাতে তো এখন দুধও পাচ্ছেন না? না না, এটাতে দুধ পাচ্ছি এখন প্রায় 3 লিটারের মতন। 3 লিটার। তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম যদি কেউ নেয় তাহলে 1,10,000। 1,10,000। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, পাশে এটা দেখতেছেন, ওইটাও জার্সি। ওইটাও মোটামুটি প্রায় ওইটার 10 মাস হয়ে গেছে, বাচ্চা দিছে, এখনো হিটে আসে না। মানে ঘাস ছাড়া কখনো গাভী হিটে আসে না ভাই। গাভীর মূল খাবার হচ্ছে ঘাস। আপনি দানাদার যতই দিবেন আর খড় যতই দিবেন, তাতে কিন্তু আপনার মনে করেন যে গরুর বডি কন্ডিশন ঠিক মতন থাকে না। আচ্ছা আচ্ছা, হিটে আসার অন্যতম একটা হচ্ছে গাভীকে পর্যাপ্ত ঘাস দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে গাভীকে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যারা গরু পালন করেন, কারণ অনেকে আছে দানাদার খাবার বেশি করে দিয়ে গাভীকে একদম মানে করে ফেলে, চর্বি বানিয়ে ফেলে, তখন আর এটা হিটে আসে না বা ওই হিট রাখে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটার দাম চাবেন কত টাকা? এটার দাম মোটামুটি যদি কেউ নেয় 1,10,000। 1,10,000। আচ্ছা, এটা কি এখন গাবও নেই বা দুধও নেই? না, দুধ আছে। কতটুকু? এখন মোটামুটি প্রায় 3-4 লিটার মতন পাই। 3-4 লিটার? হ্যাঁ। আচ্ছা, ওই মাশাআল্লাহ, একটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটাও ভাই হলস্টিন ফ্রিজিয়ান, ব্রাকের 184 বাচ্চা। আচ্ছা, না গঠন দেখা যাচ্ছে ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা আমার খামারের বাচ্চা। এটা বয়স কত মাস? এটার বয়স চলে 8 মাস। 8 মাস মাত্র? হ্যাঁ। উলানটা একটু দেখাই দেন দর্শকদেরকে। এই যে দেখছেন ওলানের টাক্সচার দেখেন, 184 বাচ্চা, এইটাও 184 বাচ্চা, ওইটাও 184 বাচ্চা, বুঝছেন? আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম মনে করেন এই যে দুইটা, আরো 1 মাস আগে আমার এক খামারি, পরিচিত খামারি, কারণ আমরা যে এআই কর্মী দ্বারা কাজ করি, ওই আরেক খামারি ভাই আসছিল, আমি বলছিলাম যে বিক্রি করে দেবো আর কি, উনি 1,30,000 বলছিল, দুইটা আরো 1 মাস আগে। আচ্ছা আচ্ছা, তাই এখন এটার দাম চাবেন কত টাকা? এখন এটার দাম যদি কেউ নেয় তাহলে মনে করেন যে 85,000। 85,000 এটা হচ্ছে চাওয়া দাম, তারপর আলোচনা। হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাথে। দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বকনা। বকনাগুলোর গঠন খুবই ভালো লাগছে আমার কাছে। এটা তো ভাই 184 বাচ্চা, আর ব্রাকের 184, 83, 84, 85 তিনোটাই কিন্তু ভালো বল আপনার। এই যে একদম আপনার নিজে বীজ দেওয়া? হ্যাঁ, নিজে বীজ দেওয়া। আর এইগুলি কিন্তু আমার যে পাশের খামারে আছে, আমাদের এই যে আপনি ফালাই আসছেন, ওইখানে একটা খামার ছিল, ওই খামারে কিন্তু অলরেডি বকনা আসছে, ওই বকনার ফার্স্ট ল্যাকটেশনে আসছে 18-20। আচ্ছা আচ্ছা, এগুলো মানে ভালো দিবে? হ্যাঁ হ্যাঁ, এগুলির ভালো রেজাল্ট। আপনি মা তো আপনার এখানে ছিল, কিরকম দুধ? ওটার মা দিত প্রায় 12-13 লিটার মতো। 12-13 লিটার। আচ্ছা, এটার উলানটা একটু দেখাই দেন দেখি। এই যে দেখেন উলানের স্ট্রাকচার। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটা যদি কেউ নেয় তাহলে 95,000। এটার চাওয়া দাম হচ্ছে 95। হ্যাঁ, তারপর আলোচনা করি। আলোচনা সাপেক্ষে নিতে। আর যদি কেউ দুনোটা একসাথে নেয় তাহলে দুনোটা মনে করেন যে একসাথে বলে দেবো আর কি। আচ্ছা, ওই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, পাশে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটার মা ছিল শাহিওয়াল। শাহিওয়াল? হ্যাঁ, শাহিওয়াল ছিল। এটা আমাদের মানে ঘরের গাভী ছিল, ওই গাভীর বাচ্চা। এটাও 184 বাচ্চা। আমি একই বীজ ব্যবহার করছি। এখন এটার মা কিন্তু দুধ একটু বেশি দিত না, শাহিওয়াল তো প্রায় 5-6 লিটার মতো দুধ দিত। তো আমার যে এআই কর্মী উনি বলছে যে আপনি 5-6 লিটারের গাভী তো যদি আপনি 84 বীজটা দেন, তাহলে ওই গাভীর যে বাচ্চাটা আসবে, ওই বাচ্চাটাও প্রায় 13-14 এরকম দুধ থাকবে। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম মোটামুটি যদি কেউ নেয় 70,000। এই 6-7টার থেকে আমি রাখবো,
দুই-তিনটা আমার থাকবে আর কি, কাস্টমার যেগুলি চাইবে ওগুলি দিয়ে দেবো, আর বাকিগুলি আমার থাকবো, কারণ এগুলি আমার খামার থেকে কিনা, ওইগুলি কিরকম জাত ওইটা আমি দেখে শুনে কিনছি। এই যে 3টা বকনা দেখছেন, ওই 3টা বকনা কিন্তু এই ছোটো ছোটো আনছি আমি। ওই যে কালো, সর্বপ্রথম যে কালো বকনাটা দেখছেন। তা আচ্ছা, যেটা দেখাতে চাইছিলাম এটা কি এখন কয় দাঁতের? এটা এখন প্রায় 4 দাঁত। 4 দাঁত। আগে কি বাচ্চা দিছে? আগে একটা বাচ্চা দিছিল আমার এখানে। আচ্ছা, এখন কি গাব আছে? এখন গাব নাই, ওই যে খড়ের কারণে আমার এই সবগুলি গরুর ভিতরে কোনো গাব নাই, প্লাস বকনা, এই যে ওই যে দক্ষিণ পাশের বকনাটা দেখছেন, ওইটা শুধু 2বার হিটে আসছে, দ্বিতীয়বার হিটে আমি বীজ দিছি, এখন প্রায় 1 মাসের মতো চলে, মনে হয় 20টা রাখছে। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার যদি কেউ নিতে চায় তাহলে মনে করেন যে প্রায় 1,20,000। 1,20,000। তারপর আলোচনা করি। আলোচনা সাপেক্ষে। আর পাশেরটা, এটা তো আপনার গাব নেই, তো এটার দাম চাবেন কত টাকা? গাব নেই, সমস্যা তো বলছি ভাই, যে খড়ের কারণে কোনো মানে কাঁচা ঘাস না দিলে কিন্তু গরুতে কোনো সময় মানে হিটে ঠিক মতন আসে না। কত টাকা? এটা যদি কেউ নেয় তাহলে মোটামুটি 1,30,000। 1,30,000। তারপর আচ্ছা, এটা কয় দাঁতের? এটা এখনো দাঁতে নাই। এখনো দাঁতে নাই? না, না, বক নাই? বক নাই। আগে বাচ্চা দেয় নাই? না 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 না, বক নাই। এই 3টা বক নাই এক খামারের। আচ্ছা, এই যে মাঝেরটা দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় একটু ভালো দেখা যায়। আপনি দেখেন এটার হাইট, এই যে দেখছেন শুকনো কতটুকু হাইট দেখেন, মোটামুটি ভালো হাইট আছে। এই যে আমার হাইটে এটার হাইট দেখেন। আচ্ছা, আপনি একটু এদিকে আসেন, বকনাটা একটু দেখান দর্শকদেরকে। তো বকনার গঠনটা খুবই ভালো। এটা কি দাঁতছে নাকি না? না না, এটা রানী শঙ্কর বলে আর কি এটারে। আচ্ছা, দাঁতে নাই এখনো? না না, রানী দাম চাবেন কত টাকা? এটা যদি কেউ নেয় তাহলে মোটামুটি প্রায় 1,30,000। 1,30,000। আচ্ছা, ওই পাশেরটা পরেরটা, ওইটা তো বলছেন যে 1 মাস গাব আছে? হ্যাঁ, ওইটা 1 মাসের গাব আছে মোটামুটি। আচ্ছা, তো ওইটার দাম চাবেন কত টাকা? এটা মোটামুটি যদি কেউ নিতে চায় তাহলে 1,40,000, 10,000 বাড়তি, কারণ এটা 1 মাসের গাব আছে। আর সবগুলো হিটে আসার আছে? হ্যাঁ, এখন এই যে মানে এই যে মনে করেন ঘাসে ধরছিল কিছুদিন আগে, এটা মনে করেন যে হিটে আসছে, আমি বীজ দিছি। আমি ভাবি নাই যে বীজটা রাখবে, কারণ খড়ের মাধ্যমে বীজ দিলে তেমন একটা থাকে না, খড় খাওয়ালে কিন্তু গরু দুর্বল থাকে। সঞ্জয় ভাই, আপনাকে একটা অসংখ্য ধন্যবাদ দিতেই হয় আমাকে, যেন আপনি সবগুলো সত্য কথা বলছেন। আমার কাছে মনে হয় না ভাই, লুকাচুরি নাকি, কারণ এই ধরনের সত্য কথা অনেকে বলে না। না না না, যে আমারটা গাব নেই, আমি নেই, এগুলো আসলে কেউ বলতে চায় না, সবাই লুকায়। হ্যাঁ, আপনি এই জিনিসগুলো বলছেন, খুবই ভালো লাগছে আমার কাছে। আসলে খুবই দুঃখজনক যে আপনি খামারটা ওইভাবে পরিচালনা করতে পারতেছেন না, কিন্তু আপনি যাচ্ছেন সিঙ্গাপুরে, সেজন্য আপনার জন্য শুভকামনা রইল। তো আপনি এগুলো ছেড়ে দিতে চাচ্ছেন, তো অনেকে তো আসলে নিতে চাবে, তো তারা কিভাবে নিবে একটু বলেন। তারা মনে করেন যদি আমার সাথে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি ফোনে যোগাযোগ করে, তাহলে মনে করেন যে ওই যদি লেনদেন করে, লেনদেন আমি অ্যাকাউন্টে দিয়ে দেবো, অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারবে বা সরাসরি করতে পারবে। আগে আসুক, আইসা দেখে শুনে যদি পছন্দ হয় তাইলে মনে করেন যে সবচেয়ে বেস্ট। যদি কোনো প্রবাসী নিতে চায় তাহলে আমার মনে হয় উনি যদি আমার কাছে ভিডিও কলে দেখতে চায়, আমি দেখাইতে পারবো, প্লাস উনার একজন লোক আইসা যদি প্র্যাকটিক্যালি দেখে নেয়, ওটা ওর জন্য বর্তমান। কারণ অনলাইনের বাজারে কিন্তু অনেক সিটিং বাট পারে। আমি কিন্তু অনলাইনে কখনোই গরু কিনি নাই প্রবাসে থাকতে। আমি গেছি খামারে, এই যে মনে করেন আমার যে 3টা বকনা, ওই 3টা বকনা কিন্তু ওর মায়ের রেকর্ড প্রায় 30+। আচ্ছা, যার কারণে এই ছোটো ছোটো বকনাগুলি কিন্তু আমি 70-80 হাজার টাকা করে আনছি, আনার পরেও প্রায় 12-13 মাসের মতন আমি এটা লালন পালন করছি। ঠিক আছে ভাই, আপনি পরামর্শটা খুব সুন্দর দিচ্ছেন যে আয়সা দেখে শুনে নিবে। হ্যাঁ, আর মনে করেন যে বকনা দিয়ে শুরু করাই বেটার ভাই, কারণ গাবি মনে করেন যে আপনি যতই চাইবেন ভালো গাবি কিনার, ভালো গাবি তো কোনো খামারি ছাড়বে না। কারণ আমি যখন নাকি ট্রেনিং করছি, ট্রেনিংয়ের ভিতরে ওরা বলছে যে কোনো খামারে যদি কোনো সমস্যায় পড়ে তার গাবি বিক্রি করতে হয়, তাহলে সর্বনিম্ন যে গাবিটা খামারে আছে ওইটা আগে সে বিক্রি করবে। কারণ ভালো ভালো গাবি কখনোই কোনো খামারি ছাড়তে চাইবে না, কারণ একটা গাবি তৈরি করতে ভাই অনেক সময়ের ব্যাপার। আর মনে করেন যে এই যে আমার যে বকনাগুলি তৈরি হয়েছে, এখন মনে করেন এইগুলি আমি চাইতেছি এই যে এই 3টা বকনা বা ওইখানে যে 3টা বকনা, এর ভিতরে যদি আমার মনে করেন কাস্টমারের যেগুলি নিয়ে আমি প্রায় 2-3টার মতো রাইখা যাব, যাতে আমার এই খামার রানিং থাকে। আচ্ছা সঞ্জয় ভাই, আপনার পরিকল্পনা খুবই ভালো, আপনার পরামর্শ খুব সুন্দর। ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে। আচ্ছা ঠিক আছে, আপনারাও ভালো থাকবেন।